তো গাইস দেখতে পাচ্ছেন এটা হলো 3773 এমপ্লিফায়ার বোর্ড, আর এই বোর্ডটা একটু সাউন্ড টেস্ট করবো। তো দেখতে থাকেন পুরো ফুল ভিডিও। তো দেখেন এখানে 4টা ট্রানজিস্টর দিয়ে দেওয়া হয়েছে, আর পেছন দিকে যদি দেখায় আর এখানে ট্রান্সফরমার কানেকশন দিয়ে রাখছে, আর এখানে ডুয়েল চ্যানেলের যেহেতু এটা দুটো স্পিকার লাগানো অপশন দিয়েছে এখানে। তো চলেন এটা সাউন্ড টেস্ট করবো এমপ্লিফায়ারটি চালানোর জন্য। তো আমি এই ব্লুটুথ কিটটি ইউজ করব। আর বন্ধুরা এই ব্লুটুথ কিট ইউজ করলে কিন্তু আপনাদেরকে এখানে প্লাস মাইনাস উল্টা উল্টা করে দিতে হবে। হ্যাঁ, তো 3773 এমপ্লিফায়ার বোর্ডে কিন্তু এখানে প্লাস মাইনাস উল্টা উল্টা দেওয়া আছে। আর এই ধরনের যদি ব্লুটুথ কিট ব্যবহার করেন তাহলে এখানে আপনাদের প্লাস মাইনাস উল্টা উল্টা করে দিতে হবে। আর তো দেখেন এই 10 ইঞ্চি স্পিকারটা আমি বাজাবো। এই এমপ্লিফায়ারটা কিন্তু 12-0-12 ট্রান্সফরমার থেকে 30-0-30 ট্রান্সফরমার দিয়ে বাজাতে পারবেন। তো আমি এখানে 24-0-24 ট্রান্সফরমার নিয়েছি। তো বন্ধুরা এখানে কিন্তু ভলিউম অ্যাডজাস্ট করার জন্য এখানে 4টা পটেনশিয়াল মিটার দেওয়া হয়েছে, ব্যালেন্স, বেস, টেবল, মেন ভলিউম। তো আমি সবগুলো কানেকশন করে নিয়েছি। তো দেখেন এখানে ব্লুটুথে লাইন পেয়েছে। তো এবার সাউন্ড কোয়ালিটি শুনুন আপনারা।